কানেক্টরস বলতে মেবি আমরা শুধু অ্যান্ড, বাট, বিকজ এই তিনটাকেই চিনি, কিন্তু স্পিকিং অ্যান্ড রাইটিংয়ে ভালো ব্যান্ড স্কোরের জন্য কিছু আপগ্রেডেড কানেক্টরসও জানা প্রয়োজন। এই ভিডিওতে আমরা 5টা আপগ্রেডেড কানেক্টর শিখব। সো লেটস গো। প্রথমটা নেভারদিলেস, এর মানে হচ্ছে তবুও। যেমন কি বলা যায়, ইট ওয়াজ রেইনিং নেভারদিলেস দে প্লেড আউটসাইড, মানে বৃষ্টি হচ্ছিল তবুও তারা বাইরে খেললো। নেক্সট ওয়ান ইন স্পাইট অফ, এর মানে হচ্ছে সত্ত্বেও। যেমন কি বলা যায়, ইন স্পাইট অফ বিং সিক শি ওয়েন্ট টু ওয়ার্ক, মানে অসুস্থ হওয়া সত্ত্বেও সে কাজে গিয়েছিল। নেক্সট ফ্রম মাই পার্সপেক্টিভ, এর মানে হচ্ছে আমার মতে বা আমার দৃষ্টিভঙ্গিতে। যেমন ফ্রম মাই পার্সপেক্টিভ অনলাইন লার্নিং সেভস মানি অ্যান্ড টাইম। নেক্সট ইট ইজ ওয়াইডলি বিলিভড দ্যাট, এর মানে ব্যাপকভাবে বিশ্বাস করা হয় যে। যেমন ইট ইজ ওয়াইডলি বিলিভড দ্যাট এডুকেশন ইজ দ্য কি টু সাকসেস। লাস্ট ওয়ান হ্যাভিং সেইড দ্যাট, এর মানে হচ্ছে যদিও আমি এটা বলেছি। যেমন দ্য মুভি ওয়াজ ইন্টারেস্টিং হ্যাভিং সেইড দ্যাট ইট ওয়াজ আ বিট টু লং। সো স্টার্ট ইউজিং দিস কানেক্টরস। থ্যাংক ইউ ফর ওয়াচিং।